ম্যাটলি বং ফুটেছে, তোমাদের সকলকে ওয়েলকাম অ্যান্ড মেরি ক্রিসমাস। উঠে পড়েছি, গুড মর্নিং বলে দাও সবাইকে আর মেরি ক্রিসমাস বলো। বলো তোমাদের সবাইকে চকো দিয়েছে? আমাকে চকো দিয়েছে। ও দেখি তোমার চকো কোথায় আছে দেখাও। বালিশের তলায় দেখো, বালিশের তলায় দেখো, বালিশের তলায় দেখো তো কি আছে, তোমার জন্য চকো আছে নাকি দেখো। ওটা কি? এটা কি? সক্সের ভেতরে কি আছে? চকলেট আছে? খুলে দেখো, খুলে দেখো, খুলে দেখো। পাপাকে হেল্প নাও, পাপাকে হেল্প নাও, পাপাকে দেখো, পাপাকে হেল্প নাও। ও মা, স্যান্টা ক্লজ চকো দিয়েছে তোমাকে? দেখি, তাকাও আমার দিকে। আর ইউ হ্যাপি? আর ইউ হ্যাপি? দেখাও, তুমি দেখাও। হ্যাঁ, হ্যাপি। সান্টা ক্লজকে থ্যাংক ইউ বলে দাও, সান্টা ক্লজকে থ্যাংক ইউ বলে দাও। কই দেখি, আমার দিকে তাকাও, থ্যাংক ইউ বলে দাও সান্টা ক্লজকে। চলে এসেছি আমি রান্নাঘরে। তো কি কি ইনগ্রেডিয়েন্টগুলো লাগছে আমি একটু বলে দিই। এখানে ফার্স্টেই আমি 1 কাপের মতন জুস নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো জুস নিতে পারো। মোরব্বা নিয়ে নিয়েছি কুচিয়ে। এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি রেখেছি। আর এখানে আমি কিছু সাজানোর জন্য, গার্নিশিং করার জন্য চেরি এন্ড কাজু রেখেছি। এছাড়া আমি চেরি একটু কুচিয়েও রেখে দিয়েছি। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি এবং আমি যে জুসটা রেখেছিলাম 1 কাপের মতন, সেই জুসটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি অলরেডি। এটা এখন 3 থেকে 4 ঘন্টা মতন রেখে দিতে হবে সোপ করার জন্য। 3 থেকে 4 ঘন্টা হয়ে গেছে এবং বাকি কেক বানানোর ইনগ্রেডিয়েন্টগুলো সেগুলো আমি নিয়ে নিয়েছি।
আর অন্যদিকে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু অনেকটা ডাবল হয়ে গেছে, জুসি হয়ে গেছে, এবং বাকি যে জুসটা ছিল সেটাকে আমি ফেলে দিয়েছি, দিয়ে ঝরিয়ে নিয়েছি। তো চলো তাহলে শুরু করা যাক আমার কেক বানানো। এখন আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি এবং সেখানে প্রথমে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো। পরেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতন ময়দা, এবং ময়দাটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে চেলে নিয়েছিলাম। 2 টেবিলস্পুন দেবো আমি দুধ গুঁড়ো, তোমরা যে কোনো ব্র্যান্ডের দুধ গুঁড়ো ব্যবহার করতে পারো। 1/2 চামচের মতো দেবো বেকিং পাউডার, 1/2 চামচের মতো দেবো বেকিং সোডা, 4 টেবিলস্পুনের মতো দিয়েছি চিনি, 2 টেবিলস্পুন দেবো আমি রিফাইন্ড অয়েল, তোমরা এর বদলে বাটার দিতে পারো কিংবা ঘিও দিতে পারো। 1/4 কাপ দিয়েছি আমি এখানে টক দই, তোমরা টক দই না দিতেও পারো, তার বদলে তোমরা একটা ডিমও দিতে পারো, কিন্তু আমি এখানে টক দই দিয়ে আজকে করেছি। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, তারপরে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। এখানে আমি আরেকটা কথা বলে দিই, 1/4 কাপ আমি টক দই দিয়েছিলাম, ঠিক তার মাপেই 1/4 কাপ আমি এখানে জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তোমরা জলের পরিবর্তে কিন্তু দুধ দিতে পারো, আমি এখানে দুধ আর দিইনি, যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম তাই জন্য আমি আর দুধটা ব্যবহার করিনি। এখানে ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটাও করবেন না, আবার খুব বেশি পাতলাও করবেন না, একদম মিডিয়াম ব্যাটার তৈরি করলে কিন্তু সব থেকে বেটার হবে। দেখো ব্যাটারটা কিন্তু আমাদের পারফেক্ট হয়েছে। আমি এখানে কেক দুটো আজকে ফয়েল পেপারে বানাবো, তো ফার্স্টে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাকে খুব ভালো করে আমি চারিপাশটা ব্রাশ করে নিচ্ছি, এবং তারপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি চারিপাশটা, যাতে একটা যাতে লেগে না যায় তলাতে। এবারে আমি ব্যাটারটা সমানভাবে দুটোতে দিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়েছি। আমি মাইক্রো ওভেনে বসিয়ে দিয়েছি একটা লো র্যাকের ওপরে, এবং আমি কিন্তু আগে থেকে 5 মিনিটের মতন প্রিহিট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু মাইক্রো ওভেনে দিয়েছি। কেকটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু ছুরি দিয়ে চেক করে দেখেও নিচ্ছি যে কি রকম কি হয়েছে। একদম ছুরিটা পরিষ্কার বার হয়ে এসছে, মানে কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি বলে দিই যে আমি কতক্ষণ ধরে বেক করেছি। আমি কনভেকশন মোডে 180 ডিগ্রিতে নিয়েছিলাম এবং 40 মিনিটসের জন্য আমি সিলেক্ট করেছি, এবং এতে আমার কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে এসছে এবং খুব সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে কেকটা কত সুন্দর হয়েছে। তো চলো তোমরা তাহলে এনজয় করো। আমি একটু কেকটা কেটে তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে, কতটা টেস্টি হয়েছে। চলো।
আমাদের টেস্টিং পর্ব শেষ। এখন আমরা চলে এসেছি বার্থডে অনুষ্ঠান বাড়িতে। বার্থডে বাড়ি থেকে চলে এসেছি আর এখন আমাদের স্ন্যাক্স টাইম। স্ন্যাক্সে আমি আজকে চিকেন কবিরাজি বানিয়েছিলাম, যেহেতু আজকে স্পেশাল ডে, তো তার উপলক্ষেই বানানো। ক্রিসমাস ডেতে আজকে আমরা এইভাবেই দিনটা সেলিব্রেট করলাম, হই হই করে, আনন্দ করে, মজা করে। তাহলে আজকে এতটুকুনি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।